হ্যালো, আসসালামু আলাইকুম। সকল খামারি ভাইদের প্রাণ ঢালা শুভেচ্ছা ও অভিনন্দন নিয়ে শুরু করছি আজকের ভিডিও যখন শুরু করছি তখন আমার মুরগির বয়স 35 দিন এবং মুরগির ওজন 2600 প্লাস ওজন আছে এবং মুরগিগুলো বরাবরের মতোই আমার ওজন আসছে এবং আমি কিভাবে মুরগি লালন পালন করি এর ভিডিও দেওয়া আছে পূর্বে থেকেই। তো ভিউয়ার্স, মুরগি লালন পালনের অনেক টিপস আমার চ্যানেলে দেওয়া আছে। এছাড়াও আজকে কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আলোচনা করব। মুরগি ওজন বৃদ্ধির জন্য আমাদের পর্যাপ্ত পরিমাণ স্পেস দিতে হবে এবং দুপুরের খাবার আপনি বন্ধ রাখতে হবে একটা নির্দিষ্ট সময় মতো। যেমন আপনি যদি প্রপারভাবে মুরগি বড় হয়ে যায়, বিশেষ করে 2 কেজি প্লাস বা 3 কেজি প্লাস আপনি মুরগির ওজন হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনাকে যেটি মাস্ট বি করতে হবে, খাদ্যের পরিমাণ একটু কম দিতে হবে। প্রতিবার খাদ্য শেষে দিনে অন্তত 3 বার খাদ্য দিতে হবে এবং প্রতিবার অল্প করে খাদ্য দেবেন যেন 2 থেকে 3 ঘন্টার মধ্যে শেষ হয়ে যায় এবং খাদ্য বন্ধ রাখবেন প্রতিবার খাবার দেওয়ার পর 2 ঘন্টা করে। আমার কথা যদি বুঝতে সমস্যা হয় তাহলে আবারও বলতেছি, খাদ্য পরিপূর্ণভাবে শেষ না হওয়া পর্যন্ত আপনারা দ্বিতীয়বার খাদ্য দিবেন না। খাদ্য শেষ হওয়ার পরে কিছুক্ষণ পরে আবার দিবেন। যেহেতু শীতের মানে হালকা শীত একটু আছে এবং আজকে রোজার 17 যাচ্ছে এবং মুরগি ফার্মে বিশেষ করে প্রচুর পরিমাণ মশা। এই মশার কারণে মুরগিগুলো সব একত্রে থেকে যায়, যার কারণে অনেক বড় ধরনের সমস্যা হয়। সেটা হচ্ছে খাবার বিভিন্ন জায়গা থেকে খায় না, একটা নির্দিষ্ট জায়গায় মুরগিগুলো থাকে এবং খাদ্যগুলো খুব অল্প পরিমাণ বা অল্পভাবে তারা ওই জায়গা থেকেই খেতে শুরু করে, যার কারণে কোনো পটের খাদ্য শেষ হয়ে যায়। এই জিনিসগুলো আপনাকে লক্ষ্য রাখতে হবে এবং যদি পারেন তাহলে মুরগিগুলোকে অল্প খাবার দিবেন, যেই জায়গায় খাবার বেশি খায় সেখানে একটু খাবার বেশি দিবেন এবং আমি প্রতিদিনই আপনাদের সামনে ভিডিও দিতে থাকবো আশা করি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং খাবার যেভাবে আমি দিচ্ছি এভাবে যদি আপনারা দেন, আশা করি মুরগির ওজন বৃদ্ধির যে এটা মোটামুটি ভালো একটা ওজন বৃদ্ধির একটা হাতিয়ার বলতে পারেন। আপনারা যদি এভাবে খাবার দিতে পারেন তাহলে খুব ভালো ওজন বৃদ্ধির জন্য সহায়ক হিসাবে কাজ করে। তো যারা আমার কথা বুঝতে সমস্যা হয় আশা করি কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর যদি মুরগি লালন পালন সম্পর্কে আমি যদি কোনো ভুল তথ্য দিয়ে থাকি তাহলে অবশ্যই কমেন্ট বক্সে সেটা জানিয়ে দেবেন। আমরা সবাই খামারি এবং একজন খামারি আরেকজন খামারির পাশে অবশ্যই অবস্থান করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।